এইমাত্র পাওয়া আজকের সব থেকে বড় খবর, 240 কিলোমিটার গতিবেগে ফ্লোরিডাকে ধ্বংস করার পরে আরও দ্রুত গতিতে ভয়ঙ্কর রূপ নিয়ে এগিয়ে চলেছে ঘূর্ণিঝড় ইয়ান। একইভাবে আরও ধ্বংসলীলার পথে অগ্রসর হয়েছে ক্যাটাগরি 4 এই ঘূর্ণিঝড়টি। ইতিমধ্যেই কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে বহু এলাকায়। তবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ফ্লোরিডায়, কি পরিস্থিতি এখন সেখানকার, কোন পথে অগ্রসর হয়েছে ঘূর্ণিঝড়টি, কি জানা যাচ্ছে জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আমেরিকায় বিগত কয়েক বছরে আছড়ে পড়া ঘূর্ণিঝড়গুলির মধ্যে হারিকেন ইয়ানকেই অন্যতম শক্তিশালী ঘূর্ণিঝড় বলে মনে করা হচ্ছে। কিউবা থেকে ঘূর্ণিঝড়টির উৎপত্তি হয়ে তা ফ্লোরিডার উপর দিয়ে প্রভাবিত হয়ে বর্তমানে দক্ষিণ ক্যারোলিনার দিকে অগ্রসর হয়েছে। আটলান্টিক সাগরের উপকূলবর্তী অঞ্চলগুলিতেই এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সর্বাধিক। বুধবার ফ্লোরিডায় ল্যান্ডফল করার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 240 কিলোমিটার। পরে কিছুটা শক্তি হলেও আজ তা দক্ষিণ ক্যারোলিনায় প্রবেশ করবে শক্তি বাড়িয়ে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ফ্লোরিডায়। ক্যাটাগরি 4 এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কায়োকোস্টা দ্বীপের অধিকাংশ জায়গায় ধ্বংস হয়ে গিয়েছে। বৃহস্পতিবার বিকেল অবধি 700রও বেশি বাসিন্দাকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বহু মানুষের মৃত্যু হয়েছে বলেও আশঙ্কা করা হচ্ছে, তবে মৃতের সংখ্যা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। ফ্লোরিডার পর হারিকেন ইয়ান এবার দক্ষিণ ক্যারোলিনায় আছড়ে পড়তে চলেছে। ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে জর্জিয়া এবং উত্তর ক্যারোলিনাতেও। ফ্লোরিডায় ধ্বংসলীলা চালানোর পর আটলান্টিক সাগরের উপর দিয়ে প্রভাবিত হওয়ায় ঘূর্ণিঝড়ের ফের শক্তি বৃদ্ধি হয়েছে। আমেরিকার ন্যাশনাল হারিকেন সেন্টারের তরফে জানানো হয়েছে, দক্ষিণ ক্যারোলিনায় ল্যান্ডফল করার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় 120 কিলোমিটার থাকবে। ইতিমধ্যেই ক্যারোলিনায় সতর্ক বার্তা জারি করা হয়েছে। প্রায় 4 লক্ষেরও বেশি বাসিন্দাকে সতর্ক থাকতে বলা হয়েছে। ঝড় বৃষ্টির কারণে বন্যার সম্ভাবনা থাকায় যারা নিচু এলাকায় বসবাস করেন তাদের উঁচু কোনো স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।